How to distinguish male and female lovebird. The difference of physical character is male and female lovebird are same sometimes, so we should observe carefully. Now I giving 7 difference between male and female. Number 1, body shape and size. Male long and slimmer, female round and short and bigger than the male. অর্থাৎ পুরুষ পাখিটি যদি আমরা দেখি কিছুটা চিকন এবং লম্বা হয়ে থাকে এবং মহিলা পাখিটি যদি দেখি খাটো এবং মোটা হয়ে থাকে, পুরুষ পাখির থেকে একটু বড় হয়ে থাকে। নাম্বার 2, হেড শেপ। মেল ফ্ল্যাট শেপ, ফিমেল রাউন্ড শেপ। অর্থাৎ পুরুষ পাখিটির মাথার উপরের অংশ যদি দেখি অনেকটা চওড়া, আর মহিলা পাখিটা সম্পূর্ণ গোলাকৃতি বা অর্ধচন্দ্রাকৃতি হয়ে থাকে। Number 3, eye-ring and circle shape. Male round and oval and thicker, female round and round, circle is thinner. অর্থাৎ পুরুষ পাখিটির চোখের যে সার্কেলটা আছে সেটা আমরা যদি লক্ষ্য করি সম্পূর্ণ গোলাকার নয় এবং চোখের যে আই সার্কেলটা আছে সেটা একটু মোটা থাকে। আর মহিলা পাখির দিকে যে আমরা লক্ষ্য করি দেখতে পাবো আই সার্কেলটা সম্পূর্ণ গোলাকার থাকে এবং একটু পাতলা হয়ে থাকে। নাম্বার 4, nasal opening. Male round and oval, female round and round. অর্থাৎ পুরুষ পাখিটির যে নাসিকা ছিদ্র আছে সেটা সম্পূর্ণ গোলাকার থাকবে না এবং মহিলা পাখির যে নাসিকা ছিদ্রটি আছে সেটা সম্পূর্ণ গোলাকার থাকবে। নাম্বার 5, tail shape. Male V shape, female U shape. অর্থাৎ পুরুষ পাখিটির লেজের পিছনের অংশ যদি আমরা দেখি ইংরেজি ভি অক্ষরের মতো থাকবে এবং মহিলা পাখিটা ইংরেজি ইউ আকৃতির মতো থাকবে। সবথেকে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা আমরা সাধারণত খুব সহজেই উপলব্ধি করতে পারি। নাম্বার 6, উইংস স্টাইল। মেল ক্রস আপন দ্য ব্যাক, ফিমেল স্যাগি ফ্রম দ্য বডি পোস্টার। অর্থাৎ পাখার আকৃতি যদি আমরা দেখি পুরুষ পাখিটির পিঠির উপরে ক্রস থাকবে আর মহিলা পাখিটা সাধারণত বডির দুই পাশে ঝুলে থাকবে। নাম্বার 7, সিটিং স্টাইল। মেল স্মল ডিস্টেন্স বিটুইন টু লেগস, ফিমেল লার্জ ডিস্টেন্স বিটুইন টু লেগস। অর্থাৎ বসার ধরন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পুরুষ পাখিটি যখন কোনো কাঠি বা তলের উপরে বসবে তার দুই পায়ের মধ্যবর্তী জায়গাটা কম থাকবে, আর মহিলা পাখিটি যখন কোনো কাঠি বা তলের উপরে বসবে তখন তার বুকটা সেই কাঠির সঙ্গে থেকে থাকবে এবং দুই পায়ের মধ্যবর্তী যে ডিস্টেন্স সেটা পুরুষের তুলনায় একটু বেশি থাকবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা নতুন আছেন আমার এই চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা অনেকগুলো লক্ষণ বা ডিফারেন্স বা পার্থক্য আমরা দেখতে পাবো যেগুলো আপনি ভালো করে ফলো করলে বুঝতে পারবেন। তো আরও অনেক পার্থক্য থাকতে পারে যেটা আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।